আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের কাছে আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস দেখো, আমার সামনে রয়েছে বেশ কিছু টয় ভেহিকলসের একটি সেট, যেগুলোকে আমি এই বাস্কেটের মধ্যে এখন আমি নিয়ে যাব। তারপরে তোমাদেরকে ইন্ট্রোডিউস করি, আমি সুন্দরভাবে এগুলোকে হাইড করে রাখবো। দেখো গাইস, আমি একটি টয় কিন্তু রেখে দিয়েছি অলরেডি। এভাবে সব টয়গুলোকে আমি কিন্তু আস্তে আস্তে বাস্কেটের মধ্যে নেব, এরপরে একটি জায়গাতে নিয়ে যাব। তারপর সুন্দরভাবে তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে এইগুলোকে আমি হাইড করে রাখবো। তো গাইস, পুরো ভিডিওটা কিন্তু আমাদের সাথেই থাকবে, কারণ পুরো ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে। এক এক জায়গাতে আমি টয়গুলোকে হাইড করে রাখবো। আসলে ব্যাপারটা খুবই একটি ভালো বিষয় বা খুবই মজার একটি বিষয়। তো দেখো, অনেকগুলো টয় কিন্তু নিয়ে নিয়েছি, আর মাত্র কিছু টয় রয়েছে এখানে। আর এই বলতে বলতে কিন্তু আমি এখানে সবগুলো টয়কে দেখো নিয়ে নিয়েছি, আর এখানে একটি টয়ও নেই। সবগুলো টয় বাস্কেটের মধ্যে চলে এসেছে। আর এখন চলে যাচ্ছি আমরা আমাদের হাইডিং স্পটে। তো গাইস দেখো, আমি কিন্তু এসে পড়েছি আমার হাইডিং স্পটে, আর আমি এই এরিয়াটার মধ্যে আমার এই ভেহিকেলগুলোকে হাইড করব। তো চলো, আমি নিয়ে যাচ্ছি এই টয়গুলোকে এদিকটাতে, কারণ এদিকে দেখা যাচ্ছে বিশাল বিশাল কিছু ঘাস রয়েছে। এর মধ্যে আমি হাইড করতে পারবো আমার এই টয়গুলোকে। আমি কিন্তু আমার ফার্স্ট টয়টিকে নিয়ে নিয়েছি আমার হাতের মধ্যে। আর এটি তোমরা দেখতে পাচ্ছ, একটি খুবই সুন্দর একটি মোটর বাইক, গ্রিন কালার, ব্ল্যাকের সাথে রয়েছে একটু ইয়েলো কালার। তো খুবই সুন্দর ভালো মানের একটি মোটর বাইক, যেটিকে আমি এই দিকটাতে হাইড করব। দেখো, এই জায়গাটাতে আমি কিন্তু এটিকে হাইড করতে যাচ্ছি। ওয়াও, খুবই সুন্দরভাবে এটিকে রেখে দিয়েছি, আর এই সাইড দিয়ে কিন্তু এটি হাইড হয়ে গিয়েছে। তো এবার কিন্তু আমি এই দিক থেকে বা আমার এই বাস্কেট থেকে আমি এই টয়টিকে নেব। আর এই টয়টিকে কিন্তু আমি যেখানে সেখানে খুবই সিম্পলভাবে বা খুবই সহজভাবে হাইড করতে পারবো। দেখো, এটিকে যদি আমি এদিক দিয়ে এভাবে এখানে দিয়ে দেই, আর এখান থেকে কিন্তু এটিকে বোঝাই যাবে না যে এখানে কোনো কিছু রয়েছে। আমার দ্বিতীয় টয়টি কিন্তু হাইড হয়ে গিয়েছে গাইস। আর এখানে দেখতে পাচ্ছ আমার বাস্কেটটি রয়েছে। আর এখান থেকে আমি একটি খুবই মিনি সাইজের একটি টয় নিতে যাচ্ছি, যেটিকে আমি এখন একটি জায়গাতে হাইড করতে যাচ্ছি। দেখো, আর এটিকে হাইড করার পর আমি নিব আরও একটি টয়। আর দেখতে পাচ্ছ, এটি কিন্তু একটি ট্যাঙ্ক ট্রাক, একটি মিনি সাইজের ট্যাঙ্ক ট্রাক। এটি প্লাস্টিকের একটি টয়। ওয়াও, তো চলো, এটিকে আমি এখান দিয়ে রেখে দিচ্ছি। আর এটিকে কিন্তু এখান দিয়ে দেখো পুরোপুরি হাইড হয়ে গিয়েছে গাইস। ওয়াও, আসলে খুবই ভালো মানের একটি ট্যাঙ্ক ট্রাক ছিল, মিনি সাইজের। আর এখন দেখতে পাচ্ছ রয়েছে আমার হাতে আরও একটি টয়। এটিও কিন্তু একটি ট্যাঙ্ক ট্রাক, বাট এটি হচ্ছে একটি মেটাল এবং প্লাস্টিকের কম্বিনেশনে তৈরি করা একটি ট্যাঙ্ক ট্রাক, যেটি খুবই ভালো মানের। দেখতে পাচ্ছ, এর রয়েছে 8টি চাকা। ওয়াও, এটি একটি খুবই ভালো একটি সুন্দর একটি কোয়ালিটিফুল একটি টয়। তো চলো, এটিকে কিন্তু হাইড করব আমি এদিক দিয়ে। দেখো, এখান দিয়ে এটিকে রেখে দিচ্ছি, আর এখান থেকে এটি হাইড হয়ে গিয়েছে অলরেডি। তো চলো, এবার আবার বাস্কেটের কাছে ফিরে যাচ্ছি। তো আমি কিন্তু বাস্কেটটিকে আরেকটু এদিকটাতে নিয়ে আসবো। দেখো, এদিকটাতে যাব আমি এখন বাস্কেটটিকে নিয়ে। ইয়েস, আর এখানটাতে রাখবো। এরপরে যে টয়টিকে আমি নিতে যাচ্ছি সেটি হচ্ছে একটি ফায়ার রেস্কিউ ভেহিকেল, একটি ফায়ার এরিয়াল লেদার ট্রাক গাইস। দেখো কত সুন্দর এবং কতটা দারুণ একটি ফায়ার রেস্কিউ এরিয়াল লেদার ট্রাক। ওয়াও, তো চলো, এটিকে আমি হাইড করে দিই। দেখো, এদিক দিয়ে কিন্তু এখানে রেখে দিচ্ছি, আর এটি এখানে হাইড হয়ে গিয়েছে। খুবই সুন্দরভাবে এটি হাইড হয়ে গেল। আর এখন কিন্তু আমি এখান থেকে নিব, এখান থেকে নিতে যাচ্ছি। দেখো, একটি ফরক্লিপ, একটি ফ্যাক্টরি ভেহিকেল বলা যায় এটিকে, কারণ এগুলো বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতেই থেকে থাকে। কারণ এর দ্বারা ফ্যাক্টরির বিভিন্ন ধরনের ভারী মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। আর এটি খুবই পাওয়ারফুল একটি টয় বা পাওয়ারফুল একটি ভেহিকেল, এই ফরক্লিপ। দেখো, এটিকে কিন্তু আমি এদিক দিয়ে এই বড় ঘাসের মধ্যে হাইড করে দিব। দেখো, এটি কিন্তু হাইড হয়ে গিয়েছে। আর এরপরেই কিন্তু আমি নিতে যাচ্ছি আরও একটি গ্রিন কালারের টয়, যেটি হচ্ছে একটি ডাবল ডেকার বাস। ইয়েস, দেখো, এই ডাবল ডেকার বাসটি কতটা সুন্দর এবং কতটা ভালো মানের। একটি বেন্টেনের স্টিকার করা রয়েছে, খুবই পপুলার একটি টিভি কার্টুন সিরিজ। দেখতে পাচ্ছ, এখানে বেন্টেনের স্টিকার করা রয়েছে। ওয়াও, তো চলো, এটিকেও আমি হাইড করব এখন। এটিকে হাইড করার জন্য আমাকে এই দিক দিয়ে এটিকে এখানে রাখতে হবে। আর আমি উপর থেকে কিছু ঘাস টেনে দিচ্ছি,
আর এই গাছের আড়ালে কিন্তু এটিকে বোঝাই যাবে না যে এখানে আমার কোনো টয় রয়েছে। তো চলো এবার কিন্তু নিতে যাচ্ছি আমি ফায়ার রেস্কিউ ভেহিকেলটিকে, একটি ফায়ার ট্রাক। ওয়াও, দেখো একটি ভালো মানের একটি ফায়ার ট্রাক গাইস, রেড কালার এর সাথে হোয়াইটের কম্বিনেশনটা খুবই ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছ একটি প্লাস্টিকের টয়। ওয়াও, তো এটিকে কিন্তু আমি এদিক দিয়ে নিয়ে এখানটাতে হাইড করতে পারবো। দেখো এখান দিয়ে দিয়ে এখানে, ইয়েস, ওয়াও, এখানে রেখে দিয়েছি আর এটি কিন্তু হাইড হয়ে গিয়েছে গাইস। দেখো আর এখন কিন্তু নিতে যাচ্ছি এখান থেকে। দেখো একটি মেটাল একটি টয়। ওয়াও, খুবই সুন্দর একটি মেটাল একটি টয়, যেটি হচ্ছে একটি ফায়ার রেস্কিউ মাইক্রোবাস। ইয়েস, একটি ফায়ার রেস্কিউ মাইক্রোবাস গ্যাস। দেখো আর এটিকে কিন্তু আমি এখান দিয়ে এখানে নিয়ে আর এইখানটাতে রেখে দিচ্ছি। দেখো এখান থেকে হাইড হয়ে গিয়েছে অলরেডি। তো চলো এবার চলে যাব আমরা আবার বাস্কেটটার দিকে। ইয়েস, এবার বাস্কেটটাকে কিন্তু আমি একটু এদিকটাতে নেব, কারণ এই দিকটাতে আমি আমার এই বাকি ভেহিকেলগুলোকে হাইড করব। দেখো এখানে নিয়ে নিয়েছি আমি একটি খুবই চমৎকার এবং খুবই দারুণ একটি টয়, যেটি হচ্ছে একটি যুদ্ধ বিমান বা MiG-29। ইয়েস, একটি MiG-29 খুবই ভালো মানের এবং একটি রিয়েলিস্টিক একটি টয়। ওয়াও, দেখো কতটা দারুণ। তো চলো এটিকে আমি এদিক দিয়ে এই বড় বড় লতা পাতার ভিতরে এটিকে গুজে দিব। আর এটি কিন্তু এখান থেকে হাইড হয়ে গিয়েছে। তো চলো এবার নিতে যাচ্ছি এখান থেকে আমার পছন্দের আরও একটি টয়, যেটি হচ্ছে একটি, দেখো খুবই সুন্দর একটি টয়। ওয়াও, একটি মোটর বাইক, একটি অফ রোড মাস্টার একটি মোটর বাইক। দেখো এটি কতটা কালারফুল, গ্রিনের মধ্যে রয়েছে পার্পেল, সিলভার। তো দেখতে পাচ্ছ যত ভালো মানের একটি বাইক বলা যায় এটিকে, বা মোটর বাইক, খুবই সুন্দর। এটিকে কিন্তু হাইড করব এই দিকটাতে। দেখো এটাতে বেশ গাছ হয়ে রয়েছে বা লতা পাতা রয়েছে, সেই লতা পাতাগুলোর মধ্যে এটিকে হাইড করে দিয়েছি। আর এখন কিন্তু দেখো পরবর্তী টয়টিকে নিয়ে নেব। আর আমার পরবর্তী টয়টি হতে চলেছে এই বিগ সাইজের এই কন্টেনারটি। দেখো ওয়াও, খুবই চমৎকার এবং খুবই দারুণ একটি বিগ সাইজের কন্টেনার। দেখো ওয়াও, আসলে খুবই সুন্দর একটি প্লাস্টিকের টয়। ইয়েস, এটি একটি প্লাস্টিকের টয় গাইস, দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কতটা ভালো মানের। তো এটিকে আমি এদিক দিয়ে দিয়ে, ইয়েস, এদিক দিয়ে, ওয়াও, খুবই সুন্দরভাবে এটিকে আমি হাইড করে দিয়েছি। আর এখন কিন্তু গাইস আমি এদিক দিয়ে আরও কিছু টয় নিতে যাচ্ছি। দেখো এখানে রয়েছে আমাদের মোস্ট পপুলার এবং মোস্ট ফেভারিট একটি ভেহিকেল, CNG অটো রিক্সা। ইয়েস গাইস, CNG অটো রিক্সা। এটি কিন্তু একটি মেটাল টয় আর এটি কিন্তু খুবই ভালো মানের, খুবই ভালো কোয়ালিটির। দেখো ব্ল্যাকের সাথে ইয়েলোর কম্বিনেশন। তো এটি একটি মেটাল টয়, খুবই সুন্দর। দেখো এর লাইট, ওয়াও, সাউন্ড, পুরোটাই একটি খুবই সুন্দর একটি ব্যাপার। তো চলো এটিকে আমি এদিক দিয়ে হাইড করে দিচ্ছি, রেখে দিচ্ছি, আর সাথে সাথে হাইড হয়ে যাচ্ছে কারণ এখানে বিশাল বিশাল কিছু লতা পাতা রয়েছে এর মধ্যে। এখন আমি হাইড করতে যাচ্ছি এই পুলিশ কারটি। দেখো একটি পুলিশ কার, খুবই ভালো মানের একটি পুলিশ কার গাইস, আসলেই খুবই সুন্দর। তো এই বড় বড় ঘাসের মধ্যে আমি যদি এভাবে এটিকে ফেলেও রাখি, দেখো এভাবে যদি ফেলেও রাখি তাহলে কিন্তু এখান থেকে একটু বুঝতে কষ্টই হবে যে এখানে কিছু রয়েছে। তো দেখো এখন কিন্তু রয়েছে আমার কাছে আর দুইটি ভেহিকেল রয়েছে, একটি মিনি সাইজের আরও একটি পুলিশ টয় বা পুলিশ ভেহিকেল, যেটি হচ্ছে একটি পুলিশ কাভার ভ্যান। দেখো একটি পুলিশ কাভার ভ্যান, সেটিকে কিন্তু আমি এদিক দিয়ে এখানে হাইড করব। দেখো এভাবে রেখে দিয়েছি আর এটির সাথে সাথে হাইড হয়ে গিয়েছে। তো এখন রয়েছে আমার হাতে আরও একটি টয়, আর এটি হচ্ছে আমার লাস্ট এবং ফাইনাল ভেহিকেল, যেটি হচ্ছে একটি স্কুল বাস। ইয়েস, একটি পার্পল, ইয়েলো, পিঙ্ক এবং ব্লু কালার কম্বিনেশনে একটি স্কুল বাস।
তো সেই স্কুল বাসটিকে আমি রাখতে যাচ্ছি এদিক দিয়ে। এখানটাতে হাইড হয়ে গেল আমার আরও একটি টয়। এর সাথে সাথে সকল টয়গুলোকে আমি এই এরিয়াটার মধ্যে হাইড করে রেখেছি। তো গাইস এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।